Dear students and viewers, welcome everybody to our channel Learn English Easily. Here is Robil Hassan with you, lecturer in English, Sultan Mahmud Degree College, Shenbag, Noakhali. Today we shall discuss about the rules of connector, and it is our second tutorial. Let's start our class today. Rule 11, including, consisting, comprising, including, consisting, comprising এই সবগুলোর অর্থ হলো অন্তর্ভুক্ত করে, অন্তর্ভুক্ত রয়েছে এমন বিষয় বা বস্তুর আগে এই কানেক্টরগুলো এখানে ব্যবহৃত হয়। যেমন বোথ দ্য স্কুলস comprising engineers and geologists do not rule out the possibility of a major earthquake. এখানে বোথ ব্যবহার করা হয়েছে, আর বোথ যুক্ত সেন্টেন্সে তোমরা জানো যে থাকে, অ্যান্ড থাকে। তো এই সেন্টেন্সে এসে অ্যান্ড না দিয়ে আমরা এখানে কানেক্টর কম্প্রাইজিং ব্যবহার করেছি। ওকে, এক্সাম্পল বি, হি পাবলিশড অল হিজ রাইটিং ইনক্লুডিং হিজ অটোবায়োগ্রাফি। এখানে দেখো ইনক্লুডিং হিজ অটোবায়োগ্রাফি মানে মূল সেন্টেন্সের সাথে, অর্থাৎ হি থেকে রাইটিং পর্যন্ত এটা একটা অংশ, আর ইনক্লুড করে এখানে হিজ অটোবায়োগ্রাফিকে এখানে এসে যুক্ত করা হয়েছে। ওকে, এক্সাম্পল সি, দি নিউলি ফর্মড কমিটি হ্যাজ বিন ডিক্লেয়ার্ড কম্প্রাইজিং দ্য এক্সপার্টস ইন আর্কিওলজি। দি নিউলি ফর্মড কমিটি, নবগঠিত কমিটি হ্যাজ বিন ডিক্লেয়ার্ড, ঘোষণা করেছে, কম্প্রাইজিং দ্য এক্সপার্টস ইন আর্কিওলজি, যারা আর্কিওলজিতে এক্সপার্ট সেই বিষয় সম্পর্কিত ব্যক্তিরা একত্রিত হয়ে একটা নবগঠিত কমিটি ঘোষণা করেছে। দি ফ্যামিলি কনসিস্টিং অফ 5 মেম্বার্স লিভ ইন দিস হাউস। দি ফ্যামিলি ড্যাশ 5 মেম্বার্স, এখানে কি দিবা তোমরা? কানেক্টর কনসিস্টিং, আর কনসিস্টিংয়ের পরে প্রিপোজিশন অফ বসে। দি ফ্যামিলি কনসিস্টিং অফ 5 মেম্বার্স, 5 সদস্যের পরিবার লিভ ইন দিস হাউস, এই বাড়িতে বাস করে। দি টিম কনসিস্টিং অফ 11 মেম্বার্স ওয়ান দ্য গেম। দি টিম কনসিস্টিং অফ 11 মেম্বার্স, এখানে কি দেওয়া হয়েছে? কনসিস্টিং অফ। এই কনসিস্টিং অফটা এই সেন্টেন্সের কানেক্টর। 11 সদস্যের গঠিত দল খেলায় বিজয় লাভ করেছে বা জয়লাভ করেছে। ওকে, নাও কাম টু নাম্বার 12, রুল 12, at the same time, after that, subsequently, then, coincidentally, এই শব্দগুলো সবগুলোকে একই হিসেবে ব্যবহার করা হয়েছে, যেগুলোর বাংলা অর্থ হলো একই সময়ে আর যুগপদভাবে। তোমরা সবগুলো ওয়ার্ড একসাথে শিখে নেবে, এতে সুবিধা হবে। যে কোনো একটা ওয়ার্ড আনসারও হয়তো দেখছো যে অ্যাট দি সেম টাইম আছে, ওই সেন্টেন্সে তোমরা যদি আফটার দ্যাট ব্যবহার করতে তাহলেও হয়তো, সাবজিকুয়েন্টলি ব্যবহার করলেও হবে, দেন হইলেও হবে, কোইন্সিডেন্টালি হলেও চলবে। একই সময়ে সংগঠিত দুটি বিষয়ের মধ্যে এই কানেক্টরগুলো ব্যবহৃত হয়। রহিম ওয়াজ রিডিং এ বুক অ্যাট দ্য সেম টাইম করিম ওয়াজ রাইটিং এ লেটার টু হিজ মাদার। রহিম একটা বই পড়ছিল, একই সময়ে করিম তার মায়ের কাছে একটা চিঠি লিখছিল। এই যে অ্যাট দ্য সেম টাইম ব্যবহার করেছে, দুইটা ঘটনার যুগপদভাবে ঘটছে, এই দুটো সেন্টেন্সের মাঝে অ্যাট দ্য সেম টাইম ব্যবহার করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছ। আই স দ্য বয়েজ, আমি ছেলেগুলোকে দেখেছি। দে ওয়ার দেন প্লেয়িং ফুটবল ইন দ্য স্কুল ফিল্ড, তারা তখন, এখানে দেন অর্থ তখন, দে ওয়ার দেন প্লেয়িং, তারা তখন খেলছিল, ফুটবল ইন দ্য স্কুল ফিল্ড, স্কুল খেলার মাঠে তারা তখন কি খেলছিল? ফুটবল খেলছিল। ওকে, কাম টু এক্সাম্পল সি, হি টোল্ড মি এভরিথিং, সে আমাকে সব কিছু বলেছে। আফটার দ্যাট আই হ্যাড নাথিং টু সে, এরপরে আমার আর কিছু বলার ছিল না, এই সময় আমার আর কিছু বলার ছিল না। এখন দেখো আফটার দ্যাট ব্যবহার করা হয়েছে আগের সেন্টেন্সের কানেক্টর হিসেবে। আগের সেন্টেন্সের সাথে আই হ্যাড নাথিং টু সে আর হি টোল্ড মি এভরিথিং, এই দুটো সেন্টেন্সকে আফটার দ্যাট দ্বারা এখানে যুক্ত করা হয়েছে। হি কমিটেড এ ব্লান্ডার, সে একটা ভুল করেছে। সাবসিকুয়েন্টলি হি হ্যাড টু পে, এজন্য তাকে এটা দায় শোধ করতে হয়েছে। তাহলে এখানে সাবসিকুয়েন্টলি ব্যবহার করা হয়েছে যুগপদভাবে। ভুলও করেছে, জরিমানাও দিয়েছে, ভুলও করেছে, এজন্য তার শাস্তিও হয়েছে। একই সাথে ঘটনা, যুগপদ ঘটনা, এজন্য এখানে সাবসিকুয়েন্টলি ব্যবহার করা হয়েছে।
ইট ওয়াজ নট ফ্রি প্ল্যান, এটা পূর্ব পরিকল্পনা ছিল না। আই জাস্ট মেট হিম কোইন্সিডেন্টালি, আমার সাথে তার দেখা হয়েছে কি যুগপৎভাবে অর্থাৎ ঘটনাক্রমে। এখানে কোইন্সিডেন্ট মানে কোনো একটা ঘটনার রেশ আরেকটা ঘটনা ঘটা, এই জন্য কোইন্সিডেন্টলি ব্যবহার হবে। ওকে, কাম টু রুল 13। এট দ্য ইন্ড কি অবশেষে, অ্যাট লাস্ট অবশেষে, অ্যাট লেংথ অবশেষে, ফাইনালি অবশেষে, লাস্টলি তাও অবশেষে, অ্যাট দি 11th আওয়ার সর্বশেষ, ইভেন্চুয়ালি ঘটনাক্রমে, লাস্ট অফ অল সর্বশেষ, এই সবগুলো এটা এই কানেক্টর একসাথে ব্যবহার হবে। তোমরা আশা করি দেখতে পাচ্ছ যে এগুলোর বাংলা অর্থ হলো অবশেষে বা সর্বশেষে। ধারাবাহিক কোনো ঘটনার মধ্যে সর্বশেষ ঘটনা বা বিষয়টির আগে এই কানেক্টরসগুলো ব্যবহৃত হয়। যেমন দি ওল্ড সেলর প্রেইড ফর 7 days, বৃদ্ধ নাবিক 7 দিন ধরে প্রার্থনা করেছে। অ্যাট লাস্ট গড টুক পিটি অন দ্য ওল্ড সেলর, অবশেষে ঈশ্বর তার প্রতি বা ওই বৃদ্ধ নাবিকের প্রতি সদয়বান হলেন। টুক পেটিয়ন অর্থ সদয়বান হওয়া, মাফ করে দেওয়া। টেক ফিটিয়ন অর্থ মাফ করে দেওয়া। টেকের পাস্ট টেন্স হলো টুক, কারণ আগের সেন্টেন্সটাও পাস্ট টেন্সে আছে, এই জন্য এটাকে পাস্ট টেন্সে ব্যবহার করা হয়েছে। আমরা যদি এখানে লাস্টলি দিতাম, অ্যাট লেংথ দিতাম, ফাইনালি দিতাম, যে কোনো একটা ওয়ার্ড দিলে আমাদের এই সেন্টেন্সটা মিলতো। নেক্সট সেন্টেন্স, আই ওয়ার্কড হার্ড, আমি কঠোর পরিশ্রম করেছি। আই মেড অল নিডফুল কারেকশনস ইন দ্য বুক, বইয়ের মধ্যে যত প্রয়োজনীয় ভুল আছে এগুলো আমি সংশোধন করেছি। আই ড্রু দ্য অ্যাটেনশন অফ অল দ্য টিচার্স অফ ইংলিশ কান্ট্রি ওয়াইড, দেশের সকল ইংরেজি শিক্ষকদেরকে আমি কি করেছি, মনোযোগ দৃষ্টি আকর্ষণ করেছি। অ্যাট দ্য ইন্ড অবশেষে, অ্যাট লাস্ট অবশেষে, অ্যাট লেংথ ফাইনালি, লাস্টলি, লাস্ট অফ অল, ইন দ্য ইন, যে কোনো একটা ওয়ার্ড ব্যবহার করবে, তারপরে লিখবে আই কুড অ্যাচিভ এ ড্রামাটিক সাকসেস, আমি একটা নাটকীয় সফলতা পেয়েছি। অ্যাট দ্য 11th আওয়ার অবশেষে, হি কেম টু মি উইথ দ্য রিকোয়েস্ট, সে অনুরোধ নিয়ে আমার কাছে এসেছে। আই কুড নট এন্টারটেইন ইট, হি মেড, এক্সাম্পল ডি, হি মেড ইউজলেস এফোর্টস, সে অফলপ্রসূ চেষ্টা করেছে, মানে যে চেষ্টাতে কোনো ফল নাই এরকম চেষ্টা করেছে। ইভেনচুয়ালি এভরিথিং ফেল, যারই ধারাবাহিকতা বা যারই ঘটনায় কি করেছে, সে ব্যর্থ হয়েছে বা সব কিছু বুমেরাং হয়ে গেছে। নেক্সট, দি গভর্নমেন্ট শুড টেক সাম নেসেসারি স্টেপস টু রিমুভ ইলিটারেসি ফ্রম দ্য কান্ট্রি, দেশ থেকে নিরক্ষরতা দূরীকরণের জন্য সরকার তার প্রয়োজনীয় পদক্ষেপ সরকারের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা উচিত। সেকেন্ডলি, দেয়ার শুড বি অ্যান অ্যাওয়ারনেস মেকিং প্রোগ্রাম থ্রু আউট দ্য কান্ট্রি, এর ফলশ্রুতিতে কী হবে, পুরো দেশব্যাপী একটা মানে জনসচেতনতামূলক কর্মসূচি পালন করা উচিত। তাহলে এখানে আমরা এই অ্যাট লাস্ট, লাস্ট অফ অল, ইভেনচুয়ালি এই শব্দগুলো যে কোনো একটা দিয়েই এটা করতে পারবো। ওকে, তারপর দেখো রুল 14, এখানে কি বলে, টু, অলসো, অ্যাজ ওয়েল, এই সবগুলোর বাংলা অর্থ হলো আরও, আরও এবং ও, আরও এবং ও। আরও কোনো কিছু ঘটনা ঘটতে পারে, অধিক ঘটনা বা বস্তুকে উল্লেখ করার পর এই কানেক্টরগুলো ব্যবহৃত হয়। তবে অলসোকে সেন্টেন্সের শুরুতে, মাঝে, এমনকি শেষেও ব্যবহার করা যায়। টু এবং অ্যাজ ওয়েল এগুলো কিন্তু সেন্টেন্সের একদম শেষে বসে। অলসো একদম সেন্টেন্সের শুরুতে বসতে পারে, কোনো সমস্যা নাই, একদম মাঝেও বসে, শেষেও বসে। হি নিডস এ প্যান, তার একটা কলমের প্রয়োজন। হি অলসো নিডস এ বুক, তার একটা বইয়েরও প্রয়োজন। তাইলে এখানে অলসো ব্যবহার করা হয়েছে ও অর্থে। কেমন, করিম ইজ এ গুড স্টুডেন্ট, করিম একটা ভালো ছাত্র। রহিম ইজ অলসো এ গুড স্টুডেন্ট, রহিমও ভালো ছাত্র। তাইলে এখানে অলসো ব্যবহার করা হয়েছে কানেক্টর হিসেবে। ওকে, হি ইজ গোয়িং টু স্কুল টুডে, সে আজকে স্কুলে যাচ্ছে। ইউ ক্যান গো অ্যাজ ওয়েল, তুমিও যেতে পারো। তাহলে এখানে অ্যাজ ওয়েলটা কোথায় ব্যবহার করা হয়েছে, সেন্টেন্সের একদম শেষে। হি ইজ এ সিঙ্গার, সে একজন শিল্পী, গায়ক। হি ইজ অ্যান অ্যাক্টর টু, সে একজন অভিনেতাও বটে। তাহলে টুটা কোথায় ব্যবহার করা হয়েছে, সেন্টেন্সের একদম শেষে। তার অলসো আমরা সাবজেক্টের পরে পাইলাম, এই ভার্বের পরে পাইলাম, আর এরপরে সেন্টেন্সে দেখব একদম অলসো সেন্টেন্সের শেষে। হি টোল্ড দ্য ম্যাটার ইন ডিটেল, সে সবিস্তারে আমাকে বিষয়টা বলল। হি হেল্প মি অলসো, সে আমাকে সাহায্যও করলো। তাহলে অলসোটা কোথায় গেল, সেন্টেন্সের একদম শেষে। ওকে, কাম টু নাম্বার 15, এট প্রেজেন্ট, এট দ্য প্রেজেন্ট টাইম, প্রেজেন্টলি, নাও এ ডেজ, এই সবগুলো সেন্টেন্সের বাংলা অর্থ হলো বর্তমানে, বর্তমান সময়ে ঘটছে। এরকম বোঝাতে কোনো সেন্টেন্সের মধ্যে এই কানেক্টরগুলো ব্যবহৃত হয়।
বর্তমানে আজকাল বা বর্তমান সময়ে ঘটছে এরকম বোঝানোর জন্য কি ব্যবহৃত হয় অ্যাট দ্য প্রেজেন্ট টাইম, প্রেজেন্টলি, নাউএডেজ। এমনি তোমরা জানো নাউএডেজ অর্থ আজকাল, প্রেজেন্টলি অর্থ বর্তমানে, অ্যাট দ্য প্রেজেন্ট টাইম তাও বর্তমানে, বর্তমান সময়ে, অ্যাট প্রেজেন্ট বর্তমান সময়ে, বর্তমানে, যে কোনো ওয়ার্ডগুলো এভাবে ব্যবহার করবে। অ্যাট প্রেজেন্ট দি কন্ডিশন অফ দ্য ফার্মার্স ইজ নট গুড অ্যাট অল, বর্তমান সময়ে কৃষকের অবস্থা ভালো নয়। তাহলে এখানে কি ব্যবহার করা হয়েছে অ্যাট প্রেজেন্ট। ওকে, অ্যাট প্রেজেন্ট সেন্টেন্সের শুরুতে বসছে অ্যাট প্রেজেন্ট উইমেন কন্ট্রিবিউট টু দ্য সোসাইটি রিমার্কেবলি, একদম স্মরণীয়ভাবে, উল্লেখযোগ্যভাবে সমাজে নারীরা বর্তমানে অবদান রাখছে বা বর্তমান সময়ে অবদান রাখছে। নাউএডেজ আজকাল দি গ্রিন হাউস ইফেক্ট হ্যাজ অ্যাপিয়ার্ড এ গ্রেট থ্রেট টু আওয়ার এক্সিস্টেন্স, গ্রিন হাউস প্রভাব আমাদের অস্তিত্বের উপর একটা বড় ধরনের হুমকি হিসেবে দেখা দিয়েছে। তাহলে নাউএডেজ সেন্টেন্সের শুরুতে বসে গেছে হি ইজ ওয়েটিং ফর মি ফর এ লং টাইম, সে আমার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করছে। সো আই হ্যাভ টু মিট হিম প্রেজেন্টলি, তাই বর্তমানে আমার তার সাথে দেখা করা উচিত। এখানে হ্যাভ টু উচিত অর্থে ব্যবহার করা হয়েছে। অ্যাট দ্য প্রেজেন্ট টাইম বর্তমান সময় আই হ্যাভ নো ক্যাশ ইন হ্যান্ড, আমার হাতে কোনো নগদ অর্থ নেই। রুল 16 এখানে কি বলে ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি। ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি অর্থ কি প্রথমত, দ্বিতীয়ত, তৃতীয়ত, এরকম কোনো সেন্টেন্সের জন্য একদম সর্বশেষ ফাইনালি ব্যবহৃত হয়। কোনো ব্যক্তি বক্তব্যকে ধারাবাহিকভাবে লিখতে গেলে এই কানেক্টরগুলো ব্যবহৃত হয়। কোনো বক্তব্যের ক্ষেত্রে কিন্তু এই সেন্টেন্সটা আসে। ইন্টারমিডিয়েট গ্রামারের সবচেয়ে বেশি এগুলোরই ব্যবহার চলে। দেয়ার আর মেনি ওয়েজ টু সলভ দ্য ফুড প্রবলেম ইন বাংলাদেশ। এক্সাম্পল দেখো, বাংলাদেশে খাদ্য সমস্যার সমাধানের অনেকগুলো উপায় আছে। ফার্স্টলি, প্রথমত, উই মাস্ট সাস্টেইন দ্য প্রেজেন্ট প্রোডাকশন অফ ফুড, আমাদের প্রথমত কি করা উচিত, বর্তমান খাদ্য উৎপাদনের প্রক্রিয়াটা কি করতে হবে, চালিয়ে যেতে হবে। সেকেন্ডলি, উই মাস্ট কন্ট্রোল দ্য র্যাপিড পপুলেশন গ্রোথ, দ্বিতীয়ত আমাদেরকে দ্রুত জনসংখ্যা বৃদ্ধিটা নিয়ন্ত্রণ করা উচিত। থার্ডলি, আমাদেরকে অবশ্যই স্টেপস শুড বি টেকেন, পদক্ষেপ নেওয়া উচিত এগেনস্ট দ্য ফ্র্যাগমেন্টেশন অফ ল্যান্ড, এই যে জমি ভরাট হয়ে যাচ্ছে, জমিকে খণ্ড বিখণ্ড করা হচ্ছে, ভাগ করে দেওয়া হচ্ছে, এগুলো নিয়ন্ত্রণ করা উচিত, পদক্ষেপ নেওয়া উচিত। ফোর্থলি, এবার দেখো চতুর্থতে চলে গেছি, মডার্ন অ্যান্ড সায়েন্টিফিক মেথড অফ কাল্টিভেশন শুড বি ইন্ট্রোডিউসড, আধুনিক এবং বিজ্ঞানসম্মত পদ্ধতি, চাষাবাদ পদ্ধতি চালু করা উচিত। আশা করি বুঝতে পেরেছ। ফার্স্টলি, সেকেন্ডলি, প্রথম সেন্টেন্সটা স্বাভাবিকভাবে থাকবে, তবে বেশিরভাগ দেয়ার আর মেনি ওয়েজ, এগুলোতে ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি এরকম ওয়ার্ডগুলো বসবে। ওকে, কাম টু নাম্বার 17। বাট, এটা তো অর্থ জানো, বাট অর্থ কিন্তু, অন দি আদার হ্যান্ড, অন দি কন্ট্রারি, ইনস্টিড অফ দ্যাট, হোয়ারএস, ইন কন্ট্রাস্ট, এগুলো সবগুলোর অর্থ হইল অন্যদিকে, বিপরীত দিকে, অন্যদিকে অথবা বিপরীত দিকে। তাহলে এবার আসো, পূর্বে উল্লেখিত কোনো বক্তব্যের কোনো বিপরীতে কোনো বক্তব্য লিখতে গেলে, বলতে গেলে এ ধরনের কানেক্টর ব্যবহৃত হয়। যেমন আই এক্সপেক্টেড ইউ দ্যাট ডে, ওই দিন আমি তোমাকে প্রত্যাশা করেছিলাম, বাট ইউ ডিড নট কাম, কিন্তু তুমি আসনি। তাহলে কথাটা কিন্তু আগেরটার কনসিকুয়েন্টলি দ্বিতীয় শব্দটা অর্থাৎ বাট ব্যবহার করা হবে। ওকে, হি ইজ পুয়ার, সে গরিব। হোয়ার ইজ হিজ ওন ব্রাদার ইজ এ রিচ বিজনেসম্যান, তার নিজের ভাই, অন্যদিকে তার নিজের ভাই খুব কি ধনী ব্যবসায়ী। তাহলে এখানে হোয়ারেজ ব্যবহার করা হয়েছে। খেয়াল করো জিনিসটা, হোয়ারেজটা অন্যদিকে এই শব্দের জন্য ব্যবহৃত হয়েছে। অন দি আদার হ্যান্ড, অন দি কন্ট্রারি, ইনস্টিড অফ দ্যাট, হোয়ারেজ, এগুলো সবগুলো তুমি ব্যবহার করতে পারবে। ঢাকা ইজ ওভার পপুলেটেড, ঢাকা হলো জনবহুল, অতিরিক্ত জনাকীর্ণ। অন দি আদার হ্যান্ড, অন দি কন্ট্রারি, ইন কন্ট্রাস্ট উইথ দ্যাট, হোয়ারেজ, এগুলো খুলনা ইজ লেস পপুলেটেড, খুলনা কম জনাকীর্ণ। আই আস্কড হিম ফর সাম মানি, আমি তার কাছে কিছু টাকা চেয়েছি। ইনস্টেড অফ দ্যাট, এর পরিবর্তে হি গেভ মি সাম অ্যাডভাইস, আমি তার কাছে কিছু টাকা চেয়েছি, এর পরিবর্তে সে আমাকে কিছু উপদেশ দিয়ে দিয়েছে। এরপর আসো নাম্বার 18, অন্যথায় বা পাশে, এরকম শব্দের জন্য আদারওয়াইজ অথবা লেস্ট ব্যবহৃত হয়। একটি ঘটনা না ঘটলে বা একটি কাজ না হলে অপর ঘটনাটি ঘটে বা ঘটতে পারে, এমন বোঝাতে দুটি ঘটনা বা কাজের মধ্যে এই ধরনের কানেক্টর ব্যবহৃত হয়। যেমন রিড অ্যাটেন্টিভলি লেস্ট ইউ শুড ফেইল ইন দি এক্সামিনেশন, মনোযোগ দিয়ে পড়ো
নতুবা তুমি পরীক্ষায় ফেল করবে। দে ওয়াক পাস্ট, তারা দ্রুত হেঁটেছিল, লেস্ট দে শুড মিস দ্য ট্রেন, নতুবা তারা ট্রেন মিস করতো। হারি আপ লেস্ট ইউ শুড মিস দ্য বাস। এই দেখো লেস্ট যুক্ত সেন্টেন্সের পরবর্তী অংশে সাবজেক্টের উপর শুড থাকে। ডু ইট ইন টাইম, এটা যথাসময়ে করো, আদারওয়াইজ ইউ উইল বি পানিশড, অন্যথা তুমি শাস্তি পাবে। ওয়াক ফাস্ট লেস্ট ইউ শুড মিস দ্য ট্রেন, এখন সাবজেক্টের পরে দেখো শুড বসছে। ওকে 19 ফর ইনস্ট্যান্স, ফর এক্সাম্পল, সাচ এজ, লাইক, নেমলি, দ্যাট ইজ টু সে, এগুলো সবগুলোর অর্থ হলো যেমন বা অর্থাৎ, উদাহরণস্বরূপ। এই অর্থগুলো ব্যবহার করার জন্য, এগুলো ব্যবহার করার জন্য উদাহরণ হিসেবে কিছু তথ্য যোগ করতে এই ধরনের কানেক্টর ব্যবহৃত হয়। পিপল অফ দ্য ডেভেলপিং কান্ট্রি ডু নট এনজয় দেয়ার বেসিক রাইটস সাচ এজ ফ্রিডম অফ মুভমেন্ট, ফ্রিডম অফ স্পিচ এটসেট্রা। এই ওয়ার্ডগুলোর জন্য কানেক্টরগুলো ব্যবহৃত হয়। খেয়াল করো, বাংলাদেশ ইজ এ ডেভেলপড কান্ট্রি, ইটস জিডিপি রেট ইজ গ্রোয়িং ভেরি ফাস্ট। ফর ইনস্ট্যান্স, এবারে উদাহরণ দিবে, ফর এক্সাম্পল যে কোনো দিয়ে উদাহরণ। এরপরে রুল 20 দেখো, টু দি লাস্ট, টিল দ্য এন্ড, টু এ ক্লোজ, এগুলো সবগুলোর অর্থ হলো শেষ পর্যন্ত বা শেষ পর্যন্ত যা করা হয়েছে বা হবে এরকম কাজের জন্য এই সেন্টেন্সগুলো ব্যবহৃত হয়। এ সাধারণত এই কানেক্টরগুলো আমরা টু দি লাস্ট, অ্যাট দ্য এন্ড, ইন দ্য এন্ড, এই ওয়ার্ডগুলোর জন্য ব্যবহার করে থাকি। ডিয়ার স্টুডেন্টস অ্যান্ড ভিউয়ার্স, thanks for staying with us, and please subscribe our channel if it is needful for you, if it is useful for you. So thank you everybody again.